कंसरा सुना आसी तू भाई क्या बोली गान लेखती सी होया आपने कौन ने भाई आमी तो एदिके बेराई छिलम तोमार भाषाय आइछिलम जे कंसरा सुना एकटु गल्प करी কি করো তুমি আমি আজ কি বলি ভাই একটা গান লিখতেছি সন্ধ্যার সময় গান লিখতেছ হ্যাঁ কলম দে বসেই রইছি পড়াশোনা নাই এখন ছুটি হয়ে গেছে এতে বললাম যে গান লিখি একটা কি গান লিখতেছ এ কি বল আজকে নতুন লিখলাম তো বন্ধুরে কই পাবো সখী গান লিখতেছ হ্যাঁ আর তোমার কাজ কি সব সময় গানই লেখা এ গানই গাই ভাই গানই লিখি সব আর কোনো কাজ নাই কাজ করি গরু বাসনা সে ঘাস মাস খাওয়ায় না হ্যাঁ তাহলে গান লিখতেছ গান কি এখন তুমি গাইতে পারবে খালি গলার গান তো শুনি খালি গলার গান বুঝছো বহু গান তোমার আমি মোবাইলে দেখছি বহু চ্যানেলে দেখছি কিন্তু আসলে তোমার খালি গলার গান আমি দেখিনি আচ্ছা ভাই আচ্ছা তাহলে একটা গান গাও কি গান গাবে তাহলে এই যে এটা দেখলাম কেমন সেটাই গাই কি গান লিখলে তাহলে আচ্ছা দেখি গাও তো এরকম গাইতে পারো ও আমার বন্ধুরে কই পাবো সখী গো ও সখী আমার লোনা আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে বন্ধুরে কই পাবো সখী গো আমার বন্ধুরে কই পাবো সখী গো ও সখী আমার বলো না পাগল মনে বোঝাইলে বোঝে না বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না সাদে সাদে ঠেকছি ফান্দে গো সখী দিলাম শোলো আনা প্রাণ পাখি উড়ে যেতে চায় আর ধর জমানে না আমার প্রাণ পাখি উড়ে যেতে চায় আর ধর জমানে না কি আগুন জ্বালাইলো বন্ধে গো বন্ধে নিবাইলে নেবে না কি আগুন জ্বালাইলো বন্ধে গো ও সখী গুণ নিভাই নেবে না ওরে জল ঢালিলে দ্বিগুণ জলে উপায় কি বলো না জল ঢালিলে দ্বিগুণ জলে উপায় কি বলো না বাবুল আব্দুল করিম বলে গো রে বাবুল আব্দুল করিম বলে গো সখী অন্তরের বেদনা ওরে সোনার বরণ রূপের কিরণ ভোলা তো যায় না ওরে সোনার বরণ রূপের কিরণ না দেখলে বাঁচি না বন্ধুরে কই পাবো সখী গো সখী আমার বলো না আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না বন্ধু বিনে পাগল মনরে বোঝাইলে বোঝে না জ
যাক ভাই, তোমার কাছে আমি আইছিলাম বেড়াতে, তোমার বাসায় এসে দেখলাম তুমি গান লিখতেছো না? হ্যাঁ, বহু গান শুনছি তোমার, কিন্তু খালি গলায় কোনোদিন তোমার গান শুনছিলাম না। দেওর ভাবি এটা ওটা অমুকের সাথে দেখছি সবার সাথে। হ্যাঁ, গান যে তুমি খালি গলায় গাবের পারো আমার জানা ছিল না, কিন্তু আজকে নিজে দেখলাম আসলে তুমি খালি গলায়ও গান গাবের পারো। তাহলে কেবল প্রথম দেখলাম তো ভাই। তোমার পাশে যে ছোট চ্যাংরা খারা আছে উনি কে তোমার? এটা আমার ভাইস্তে। ভাইস্তে তো গান শেখে তোমার সাথে নাকি? না, ওই লেখতেছে বলো যে কাকু আমি তোমার কাছে এটা তাই গান কিরম ভাবে। সেও কি গান গাবে? না, এমনি দেখার জন্য দাঁড়ায়। ও, আমি বলছি সে আবার গান টান শিখবে নাকি? না। তাহলে তোমার নাম কি একটু বলো তো? রিয়া। রিয়া, তুমি তোমার এটা কি হয় কালচার? কাকু হয়। কাকু হয়? কাকুর সাথে তুমি কি সবসময় থাকো? না। তুমি দেখতে তোমার ভালো লাগে? ও যে কোনো মাঝে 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 থাই, ও যে ধরেন সকালবেলা উঠে গান শুনে যায় যে এখন আসি, আমার সাথে সময় থাকে। তোমার সাথে গান শিকারই উদ্দেশ্য, বড় উদ্দেশ্য গান শিকার। তুমি গান টান করবো? আমার জানা ছিল না যে কালচার আবার দেখলাম যে খালি গলায় গান গাইতে পারে। আমি মরছি বাদ্যযন্ত্র সাথে কালচার গান গায়, কিন্তু আজকে আবার দেখতেছি যে না, কালচার খালি গলায় যে এত সুন্দর গান গাইবার পারে আমার এটা জানা ছিল না। কালচার, তাহলে তুমি খালি গলায় গিয়ে আগে কোনোদিন গান গাইছো না? আজকেই প্রথম। এর আগে দুই একটা গাইছি। আমি দেখেছিলাম না ভাই, কিন্তু আজকে নিজে দেখলাম। আচ্ছা, ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে কোনো একটা দিন।